হাই এভরিওয়ান, আজকে 11th ডে অ্যান্ড 11th ডের কালেকশানটা থাকছে কিন্তু এই রকম একটা বিউটিফুল ব্ল্যাক পলিশের লং নেক পিস উইথ বার্ড ইয়ারিংস। তো যারা আমার মতন উঠতে পছন্দ করো তাদের জন্য তো এটা একটা ফার্স্ট চয়েস হওয়ার কথা। চলো এটা পরে দেখিয়ে দিই। হাই এভরিওয়ান, আজকে 11th ডে অ্যান্ড 11th ডের কালেকশানটা থাকছে কিন্তু এই রকম একটা বিউটিফুল ব্ল্যাক পলিশের লং নেক পিস উইথ বার্ড ইয়ারিংস। তো যারা আমার মতন উঠতে পছন্দ করো তাদের জন্য তো এটা একটা ফার্স্ট চয়েস হওয়ার কথা। চলো এটা পরে দেখিয়ে দিই। অ্যান্ড কালেকশনটা যাচ্ছে কিছু এই রকম, সাউন্ড তোমরা শুনতেই পারছো। অ্যান্ড মোটিভটা দেখো, পুরোটা জাস্ট বাজ মোটিভে। এখানে একটু চামচটা উল্টায় আছে, কিছু একটা প্রবলেম হয়েছে, বাট আমরা ঠিক করে নেবো। আর এটা হচ্ছে ইয়ারিংসটাও সাউন্ডেবল ঘুমো। তো টাটা।